বন্ধুরা, ইন্ডিয়ান ইউটিউবার ইপসিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বেগুন দিয়ে একটা রেসিপি। তো উপকরণ কি কি লাগবে দেখে নিন। এখানে আমি একটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা বড় টমেটো কেটে রেখেছি। এবার কড়াইতে তেল গরম করে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা ভালোভাবে ফ্রাই করে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ আর বেগুনটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে 1 টেবিল স্পুন মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজ আর বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো আর 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। টমেটো, বেগুন আর পেঁয়াজটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়, এটা 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। সবকিছু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ইন্ডিয়ান ইউটিউবার ইপসিতা।